একটা আমার বন্ধু বলছে কি তোমার মন পছন্দের হিরোটাকে, একটা আমার বন্ধু বলছে তোমার মন পছন্দ সব থেকে হিরোটাকে। তো আমি কে বললাম কি তোমার হিরোটাকে। ও যখন বললো কি আমার হিরো হচ্ছে সলমান খান বডিগার্ড, ও আমার সব থেকে জানের হিরো। তখন ও বলছে কি তুই বল। কারণ আমি যখন বললাম কি আমার সব থেকে স্বপ্নের হিরো আমার আব্বা, যেমনি আমাকে ছোট থেকে মানুষ করে বড় করেছে, সে নিয়ে আমার আব্বা, সেই আমার হিরো, সেই আমার সুপারম্যান। ঠিক আছে, এছাড়া আমার কোনো হিরো নেই, কোনো ইয়ে নেই। সে আমার বডিগার্ড, সে আমার জান, সে আমার সুপারম্যান, এইটাই হলো আমার আব্বা। ঠিক আছে, এর থেকে বড় হিরো আমার সামনে কোনো নেই। এরা তো আর সলমান খান শাহরুখ খান হলে তো এরা অভিনয়। যারা যারা আব্বাকে ভালোবাসো ভিডিওটা লাইক আর শেয়ার করবে, ভালোবাসা দিয়ে।